পকেটে থাকা এই ছোট চেন ব্যবহার করে খুব সহজে যে কোনো গাছের এমন মোটা অংশ কেটে ফেলতে পারবে। কিন্তু তোমার মতো এই ছেলের ভিডিওতে একটুও বিশ্বাস হয় না। তো সে সবার প্রথমে ওই চেন নিয়ে আসে, তারপর সুন্দর করে কেচি দিয়ে বক্সটি কেটে নেয়। প্রথমে পেয়ে যায় গ্লাভস, আর সেটা পরে চেনটি আনবক্সিং করে, তারপর চেনটি নিয়ে জঙ্গলে চলে যায়। কিন্তু সত্যি কি চমৎকার হবে এটা দেখার আগে এক পাশে প্রিয় বাবা আর এক পাশে মদ, তুমি কোনটা পছন্দ করবে? আমার মতো নিজের বাবাকে আসল হিরো মনে করলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করবে। সেহেতু বন্ধুরা দেখতেই পাচ্ছ এই চেন তো সত্যি চমৎকার করে দিল। ওয়াও।